আসসালামাইকুম বন্ধুরা, চলে এলাম একটি নতুন একটি প্লেসে। দেখো, ওয়াও, বয়স খেলতেছে। ওয়াও, দেখো বন্ধুরা, পেয়ে গেছি একটি বাস্কেট। দেখি রেড কালার বাস্কেট। ওয়াও, দেখো বন্ধুরা, কিছু টয়স পাই কিনা দেখি ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য। এই যে দেখো খড় রয়েছে, এই যে দেখো খড়ের ভিতরে মনে হচ্ছে কিছু দেখা যাচ্ছে। ওয়াও, দেখি ওই যে দেখো পেয়ে গেছি। ওয়াও, একটি বিএমডাব্লিউ রেসিং কার, অসাধারণ একটি বিএমডাব্লিউ রেসিং কার টয়স। এই যে বাস্কেট রেখে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু পেয়ে গেছি। ওয়াও, অসাম একটি টয়েস, একটি ফুড ডেলিভারি কার টয়েস। দেখো 6টি চাকার মধ্যে রয়েছে এই যে ফুড ডেলিভারি কার টয়েসটি। এই যে দেখো বন্ধুরা, এখানে রয়েছে একটি গার্বেজ ট্রাক। ওয়াও, অসাধারণ একটি গার্বেজ ট্রাক। এই যে দেখো, এটা কিন্তু বাস্কেট রেখে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু পেয়ে গেছি একটি ড্রাম ট্রাক। ওয়াও, অসাম একটি ড্রাম ট্রাক, 4টি চাকার মধ্যে রয়েছে এই যে ড্রাম ট্রাক টয়েসটি। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু দেখা যাচ্ছে একটি অসাধারণ বিকাশ। ওয়াও, অসম একটি টয়েস। দেখো, একটি থমাস টয়েস ইঞ্জিন। এই যে দেখো, 4টি চাকার মধ্যে রয়েছে রয়েছে ব্লু কালার, ব্ল্যাক কালার আর হোয়াইট কালার। একটি স্মাইলি ভাব রয়েছে। নিচে রয়েছে ব্যাটারি লাগানোর অপশন দেখানো, ব্যাটারি লাগানো রয়েছে, একটি সুইচও রয়েছে। দেখি সুইচটিকে অন করে। ওয়াও, ওয়াও, এই ব্যাটারিকে সুইচটিকে অফ করে দিয়ে কিন্তু আমি এই যে বাস্কেট রেখে দেবো। এই যে দেখো বন্ধুরা, এই যে থমাস টয়েস ইউনিটটি কিন্তু বাস্কেট রেখে দিয়েছি। এই যে দেখো, এখানে দেখা যাচ্ছে একটি ওয়াও রেসিং কার। ওয়াও, দেখো পিছনে দিকে একটি বড়া রয়েছে, 4টি চাকা। এই যে রেসিং কার টয়েসটা কিন্তু বাস্কেট রেখে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু পেয়ে গেছি ওয়াও, অসম একটি টয়েস, একটি চমৎকার রেসিং কার টয়েস। এটা কিন্তু আমি যে বাস্কেট রেখে দিয়েছি। দেখি আরো কিছু টয়েস দেখা যাচ্ছে। ওয়াও, দেখো ওই যে দেখো, অসম কিছু টয়েস। ও অসম, এই যে দেখো একটি ফুড ডেলিভারি কার টয়েস। দেখো 4টি চাকার মধ্যে রয়েছে, 6টি চাকা, সিলভার রয়েছে, ব্লু কালার রয়েছে, ওয়াও ইয়েলো কালার রয়েছে, আর রয়েছে গ্রিন কালার। এটা কিন্তু রেখে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু পেয়ে গেছি একটি জেপসি হুন্ডা। 4টি চাকার মধ্যে রয়েছে কিন্তু এই যে জেপসি হুন্ডা টয়েসটি। এটা কিন্তু বাস্কেট রেখে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু পেয়েছি একটি অসম একটি ইলেকট্রিক্যাল অটো রিক্সা টয়েস। দেখো পিঙ্ক আর হোয়াইট কালারের মধ্যে রয়েছে যে ইলেকট্রিক্যাল অটো রিক্সা টয়েসটি। বাস্কেট রেখে দিয়েছি। এই যে দেখো, এখানে কিন্তু পেয়েছি একটি অসম একটি টয়েস। দেখো, একটি অসাধারণ একটি ওয়াটার ট্যাঙ্কার টয়েস। এটা কিন্তু বাস্কেট রেখে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু পেয়েছি আরেকটি ইলেকট্রিক্যাল অটো রিক্সা টয়েস। এই যে দেখো, এটা কিন্তু বাস্কেট রেখে দিলাম। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু দেখা যাচ্ছে একটি রেসিং কার। ওয়াও, অসাধারণ একটি রেসিং কার, যেটা কিন্তু বাস্কেট রেখে দিয়েছি। এই যে দেখো, এখানে কিন্তু পেয়েছি একটি সিএনজি। ওয়াও, চমৎকার এই যে সিএনজি অটো রিক্সা টয়েসটি। অসম, এই যে সিএনজি অটো রিক্সাটি কিন্তু রেখে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু পেয়েছি একটি পুলিশ কার। ওয়াও, দেখো এই যে খড়ের উপরে কিন্তু অনেকগুলো টয়েস কিন্তু আমি সংগ্রহ করে নিয়েছি। আমার ভিডিও তোমাদের পছন্দ হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সে পর্যন্ত ভালো থেকো। বাই বাই।